কিন্তু বলুন তো, তার মধ্যে কতগুলো আমরা পূরণ করে উঠতে পারি? জাগরণে যা আমরা চেয়েও পাই না, স্বপ্নে তা ইচ্ছা মতো পূরণ করে নিতে পারি। যেমন পারে কবিরা তার লেখনীর মাধ্যমে চঞ্চল ছটফটে মেঘকে পারে শান্ত বৃষ্টিধারায় ছড়িয়ে পড়তে। সেই কবি যুগ যুগান্তর ধরে অপেক্ষা করতে থাকে সেই দেশ দেখবে বলে, যেখানে সারা জীবন বৃষ্টি পড়ে। কবির সেই চির অপেক্ষা, মেঘের দেওয়া সেই প্রতিশ্রুতি আর সেই ভালোবাসার রূপকথা নিয়ে আজকে আমাদের বিশেষ নিবেদন মেঘবালিকা। আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের দলে। একদিন এক মেঘবালিকা প্রশ্ন করল কৌতূহলে, এই ছেলেটা, নাম কি রে তোর? আমি বললাম খুশমন্ত। মেঘবালিকা রেগেই আগুন, মিথ্যে কথা, নাম কি এমন হয় কখনো? আমি বললাম নিশ্চয়ই হয়, আগে আমার গল্প শোনো। সে বলল শুনবো না যা, সেই তো রানী, সেই তো রাজা, সেই তো একই ঢাল তলোয়ার, সেই তো একই রাজার কুমার পক্ষীরাজে, শুনবো না আর ওসব বাজি। আমি বললাম তোমার জন্য নতুন করে লিখবো তবে? সে বলল সত্যি লিখবি? বেশ, তাহলে মস্ত করে লিখতে হবে, মনে থাকবে, লিখে কিন্তু আমায় দেবি। আমি বললাম তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী। লিখতে লিখতে লেখা যখন সবে মাত্র 2-4 পাতা, হঠাৎ তখন ভূত চাপলো আমার মাথায়। খুঁজতে খুঁজতে চলে গেলাম ছোটবেলার মেঘের মাঠে। গিয়ে দেখি চেনা মুখ তো একটিও নেই এ তল্লাটে। একজনকে মনে হলো ওরই মধ্যে অন্যরকম। এগিয়ে গিয়ে বলি তাকে, তুমি কি সেই মেঘবালিকা? তুমি কি সেই? সে বলেছে মনে তো নেই, আমারও সব মনে তো নেই। আমি বললাম তুমি আমার লেখার কথা বলেছিলে। সে বলল সঙ্গে আছে, ভাসিয়ে দাও গাঁয়ের ছিলে। আর হ্যাঁ শোনো, এখন আমি মেঘ নই আর, সবাই এখন বৃষ্টি বলে ডাকে আমায়। বলেই হঠাৎ এক পশলায় চুল থেকে নখ আমায় পুরো ভিজিয়ে দিয়ে অন্য অন্য বৃষ্টি বাদল সঙ্গে নিয়ে মিলিয়ে গেল খরস্রোতায়, মিলিয়ে গেল দূরে কোথায়, দূরে দূরে। মেঘ বলল যাবি? অনেক দূরে গেরুয়া নদী, অনেক দূরে একলা পাহাড়, অনেক দূরে গহন সে বন, গেলেই দেখতে পাবি। যাবি? জানলা দিয়ে মুখ ঝুঁকিয়ে বলল সে মেঘ, যাবি? আমার সঙ্গে যাবি? দিন ফুরিয়ে রাত খনাবে, রাত্রি গিয়ে সকাল হবে, নীল আকাশে উড়বে পাখি, গেলেই দেখতে পাবি। যাবি? শ্রাবণ মাসের একলা দুপুর, মেঘ বলল যাবি? আমার সঙ্গে যাবি? কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব? নিয়ম বাঁধা জীবন আমার, নিয়ম ঘেরায় ধার ও ধার, কেমন করে নিয়ম ভেঙে এ জীবন হারাবো? কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব? মেঘ বলল দূরের মাঠে বৃষ্টি হয়ে ঝরবো, সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ঝরবো, শান্ত নদীর বুকে আনবো জলোচ্ছ্বাসের প্রেম, ইচ্ছে মতো বৃষ্টি হয়ে ভাঙবো, ভেঙে পড়বো। এই মেয়ে তুই যাবি? আমার সঙ্গে যাবি? বৃষ্টি বলে ডাকে আমায়, বৃষ্টি বলে ডাক। আপন মনে বলতে বলতে আমি কেবল বসে রইলাম, ভিজে একশা কাপড় জামায় গাছের তলায় বসে রইলাম। বৃষ্টি নাকি মেঘের জন্য
এমন সময় অন্য একটি বৃষ্টি আমাকে চিনতে পেরে বলল, তাতে মন খারাপের কি হয়েছে? যাও, ফিরে যাও, লেখো আবার। এখন পুরো বর্ষা চলছে, তাই তুমিও যাও, তোমার কাজে মন দাও গে। এখন আমরা সবাই নানান দেশে ভীষণ ব্যস্ত। বর্ষার শেষে আমরাই যাব তোমার কাছে। এক পৃথিবী লিখবো আমি, এক পৃথিবী লিখবো বলে ঘর ছেড়ে সে বেরিয়ে গেলাম। ঘর ছেড়ে সে ঘর বাঁধলাম গহন বলি, সঙ্গে শুধু কাগজ কলম। একাই থাকবো, একাই দুমুঠো ফুটিয়ে খাবো, দু এক মুঠো ধুলো বালি যখন যারা আসবে মনে তাদের লিখবো, লিখেই যাব। আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি, শোনো। পাহাড়টা আগেই বলেছি ভালোবেসেছিল মেঘকে, আর মেঘ কিভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল 26 বছরের ছোকরা, সেটা আগেই শুনেছ। সেদিন ছিল পাহাড়টার জন্মদিন। পাহাড় মেঘকে বললে, আজ তুমি লাল শাড়ি পরে আসবে। মেঘ পাহাড়কে বললে, আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে। এক পৃথিবীর 100 রকম স্বপ্ন দেখার সাধ্য থাকবে যে রূপকথার, সে রূপকথা আমার একার। ঢাল বুঝে দিন লিখতে লিখতে, ঘর বুঝে রাত লিখতে লিখতে, মুছেছে দিন মুছেছে রাত। যখন আমার লেখবার হাত অসাড় হলো, মনে পড়ল সাল কি তারিখ, বছর কি মাস, সেসব এসে আর ধরিনি। লেখার দিকে তাকিয়ে দেখি এক পৃথিবী লিখবো বলে একটা খাতাও শেষ করিনি। সঙ্গে সঙ্গে ছমছমিয়ে বৃষ্টি এলো খাতার উপর, আর জীবনের লেখার উপর বৃষ্টি এলো অরণ্যে। বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আনন্দিত। এই গান ছুটছে পাখি, বলছে পাখি, এই অরণ্যে কবির জন্য আমরা থাকি। বলছে ওরা, কবির জন্য আমরা কোথাও, আমরা কোথাও, আমরা কোথাও মানিনি। যাব না মেঘ, পারবো না রে যেতে। আমার আছে কাজের বাঁধন, কাজেই থাকি মেঘে। কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই। সীমার বাঁধন দৌড়ে ছুটে এক ঝুঁকে পালাই, তখন আমি যাই। স্বপ্নে আমার গেরুয়া নদী, স্বপ্নে আমার সুনীল আকাশ, স্বপ্নে আমার বুড়ির পাহাড়, সব কিছুকে পাই। জাগরণের এই যে আমি ঋতুদাসের মতো, জাগরণের এই যে আমি এবং আমার জীবন, কাছাকাছি মুখোশ ঘেরা জীবন। তবু আমি যাব একদিন ঠিক তোরই সঙ্গে, শ্রাবণ হবার নতুন রঙে। যাব রে মেঘ, যাব। কবি তখন কুটির থেকে তাকিয়ে আছে অনেক দূরে। বনের পরে, মাঠের পরে, নদীর পরে, সেই যেখানে সারা জীবন বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে। সেই যেখানে কেউ যায় না, কেউ যায়নি কোনোদিনও। আজ সে কবি দেখতে পাচ্ছে সেই সে দেশে ঝর্ণা তলায় এদিক ওদিক ছুটে বেড়ায় সোনায় মোড়া মেঘ হরিণী, কিশোর বেলার মেঘ হরিণী। এখনো শেষ হয়নি গল্পটা। বদ্রের সঙ্গে মেঘের বিয়েটা হয়ে গেল ঠিকই, কিন্তু পাহাড়কে সে কোনো দিনই ভুলতে পারল না। বিশ্বাস না হয় তো চিরে দেখতে পারো পাহাড়ের হাড় পাঁজর, ভেতরে থই থই করছে শত শত ঝর্ণার জল।
যদিও কাহিনী এমন সহজ নয়। অর্জুনের শুধু বাকল ঝরেছে, ঝরে সাঁওতালি মেয়ে রক্ত ঝরাতে জানে, আর্য পুরুষ হার মানে অন্তরে। এ জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে, পরের জন্মে মানুষ হব, তোমার ভালোবাসা পেলে মানুষ হবই, দেখে নিও। আকাশ যখন মেঘ জমায়, মেঘ বালিকার কল্পনা, সেই বালিকারাই বৃষ্টি হয়ে যায়। কেন মেঘের হলো মন খারাপ, আকাশ কি দেবে তাই জবাব, সেই বালিকারাই কেন ঝরে যায়। সেই মেঘ বালিকাই বৃষ্টি হয়ে যায়, সেই গল্পগুলো সত্যি হয়ে যায়। শেষ হলো আমাদের আজকের নিবেদন মেঘ বালিকা। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি পূজা, আমি অমৃতা, আমি শতাব্দী, আমি সুচন্দ্রা, আমি অন্তরা, আমি তনুশ্রী। ধন্যবাদ।